হ্যালো গাইস, আজকে আমি একটি সিঙ্গার সেভিং মেশিন অর্ডার করেছি অনলাইন থেকে। শান্তিনগর ব্রাঞ্চ ছিল, আমি ওইখান থেকে এটা অর্ডার করেছি। এটার মডেল হচ্ছে সিঙ্গার প্রমিস 1412 1412 মডেল। এগুলো আউট অফ স্টক ছিল, কিন্তু ভাগ্যক্রমে আমি একটি অনলাইন শপ থেকে এটা অর্ডার করে নিই। আমি এটা আনবক্সিং করছি। এটা হচ্ছে ইউজার ম্যানুয়াল। এটা দেখে আপনি বুঝে নিতে পারবেন যে এটা কিভাবে চালায়। এখানে সবকিছু লেখা আছে। তো আমি আনবক্সিং করছি। এই প্রথম আমি ইলেকট্রিক সেভিং মেশিন অর্ডার করলাম। আগে যেটা ছিল সেটা ছিল ম্যানুয়াল, এখন এটা হচ্ছে ইলেকট্রিক। এটা হচ্ছে প্যাডেল। এটা প্যাডেল, এটা কারেন্টের সাথে সংযুক্ত করতে হবে, আর এখানে চাপ দিলে মেশিনটি চলবে। এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের সেলাইয়ের টাইপ, অনেক ধরনের ডিজাইনের সেলাই করা যায়। এটা দিয়ে ওভারলক, জিগজ্যাগ, বাটন হোল সবকিছু সেলাই করা যায়। এগুলো হচ্ছে সুতা রাখার স্ট্যান্ড। এই বক্সটার ভেতরে অনেক কিছু দেওয়া আছে, অ্যাসেসরিজ যে জিনিসগুলো সেগুলো দেওয়া আছে। এই যে এটা, এখানে ছোট্ট একটা ব্রাশ, এরপর ববিনগুলো হচ্ছে প্লাস্টিকের, আরো বিভিন্ন অ্যাসেসরিজ গুলো দেওয়া আছে। এটা হচ্ছে আরেকটা ফুট সুই। এগুলো পরবর্তীতে কাজে লাগবে। এখন আমরা ববিন কেসটা দেখে নিব। হচ্ছে ববিন কেস, এটার মধ্যে অলরেডি সুতা লাগানো আছে। তারপর আমি অন্য একটি ববিনের সুতা গেঁথে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে সুতা গেঁথে সুতাটা রাখতে হবে। এরপরে এইখানে আটকানোর জায়গা আছে, এরপরে এটা এখানে রেখে সামান্যভাবে চাপ দিয়ে দিতে হবে। তারপর যদি ফুট প্যাডেলে আপনারা প্রেসার দেন তাহলে এটা অটোমেটিক ববিনের সুতা ভরতে থাকবে। এই যে আমার সুতা ভরা শেষ, এখন এটা আমি কেটে নিব। তারপর এইভাবে এটা লাগাতে হয়। এগেইন আমি এটা ববিন কেসে সেট করে নেব। এটা লাগিয়ে দিলাম। তারপর আমরা সুইয়ের ভেতর সুতা গেঁথে নিব। এটা প্রথমে এখান দিয়ে এনে তারপর পেছনের হুইলটা ঘোরালে এখানে একটা সুই সামনে চলে আসবে, এখানে দিয়ে তারপরে সুইয়ের সাথে একটা জায়গা আছে, ওইখানে আমরা গেঁথে নিলাম। ঠিক এইদিকে
তারপর আমরা এটা সুইয়ের ভেতর ঢুকিয়ে দিব। ঢুকানোর পরে আমার নিচের ববিন কেসের যে সুতাটা ওইটা আমরা উঠিয়ে নেব। এর জন্য আমাদেরকে এখানে একটু ঘোরাতে হবে। নিচের সুতাটা উঠে এসেছে। এখন আমরা একটি কাপড়ের সেলাই করে দেখাবো যে কিরকম সেলাই আসে। একটা ডিজাইন সিলেক্ট করে নিতে হবে। ডিজাইন আমি সিলেক্ট করে নিলাম। তারপর এখন ফুট প্যাডেলে প্রেসার দিয়ে আমরা একটা সেলাই করে নিব। এই যে অনেক সুন্দর সেলাই হচ্ছে। এরপর এটা সুতা কাটারের একটা আলাদা জায়গা আছে, কাটার দিয়ে আমরা সুতা কেটে নিতে পারবো। এই যে এটা হচ্ছে সেলাই। এরকম আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইনের সেলাই আপনারা করতে পারবেন। ধন্যবাদ দেখার জন্য। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।